জাতিতে দানব মোরা মহাবলবান, দেবতা ধরিবে পুচ্ছ তবে থাকে মানো। সকার্য উদ্ধার দেখি দেবেন্দ্র তখন, দেবগণে ডাকি পুচ্ছ করিলা ধারণ। যত অসুর এরা ধরে বাসুকি ঋষি, মন্থন আরম্ভ করে ক্ষীরদের এনি। বিষ্ণুর আজ্ঞায় মেঘ করে পরিশান, ক্লান্তিহীন করিবারে বহিল পাবান। দেবাসুরে বাসুকিরে করিয়া ধারণ, মন্দর পর্বতে দ্রুত করিল ঘূর্ণন। ভীষণ ঘর্ষণ শুনি তাহে উপজিল, প্রলয়ের মেঘ যেন একত্রে ডাকিল। ক্রমে ক্রমে নানা দ্রব্য উঠিতে লাগিল, সকলে বাসনা মত গ্রহণ করিল। সাগর মন্থনে উঠে দেব শশধর, রহিলেন তিনি গিয়া আকাশ উপর। চন্দ্রপ্রেয়ে সুরাসুর পায় নববল, ক্ষীরদ মন্থনে রত থাকে অনর্গল। এবার উঠিল হস্তি পর্বতের মতো, ইন্দ্র আসি তার নাম দিল ঐরাবত। অতঃপর পারিজাত পুষ্পবৃক্ষ আসে, মহামদে ভাসে সবে তাহার সুবাসে। পুনরায় মন্থনেতে কমল আসনে, উঠেন কমলা দেবী সহস্র বদনে। এই রূপে কত রত্ন কত বিভূষণ, সাগর হইতে ক্রমে উঠিল তখন। একে একে সবে তাহা গ্রহণ করিল, হলাহল বিষ পরে উদিত হইল। তাহা হেরি ভয়াকুল সুরাসুরগণ, উপায় কি হবে ভাবি ব্যাকুল তো মন। বিশ্বেরতে যেতে ধরা বিনাশ যে হয়, বিশ্ব সৃষ্টি লোপ পায় নাহিক সংশয়। কালকূট মহাবিষ অতি ভয়ঙ্কর, যাহার দর্শন হলে মরেন সত্তর। সর্বসৃষ্টি নাশ হল ভাবেন বিধাতা, বিষ্ণু করেন চিন্তা কে বা পরিত্রাতা। হেন কালে সেই স্থানে আসিলেন শিব, তারে হেরি ত্রাহি ত্রাহি করে যত জীব। শিবেকে প্রণামী সবে কয় হেন তখন, বিশ্ব সৃষ্টি লোপ পায় ওহে পঞ্চানন। সাগর মন্থনে উঠে কালকূট বিষ, তাহার জ্বালায় মোরা জ্বলি অহর্নি। তুমি বিনা রক্ষাকর্তা কেহ নাহি আর, তব কৃপা ভিন্ন ধ্বংস হইবে সংসার। বিশ্বেরতে যেতে মরে এই তিন ভুবন, উপায় করিবে এবে ওহে পঞ্চানন।